তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতাটা দিয়ে দিলাম, জিরা, এবার রসুন বাটাটা দেবো। আজকে আমাদের দেশি মোরগের কষা রান্না করা হচ্ছে, একদম গ্রাম্য পদ্ধতিতে। এবার সরষের তেলের সঙ্গে লঙ্কার গুঁড়োটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো জলের মধ্যে ভিজিয়ে রাখা যায়, কিন্তু আমি আজকে তেলের মধ্যে লঙ্কাটাকে ভিজিয়ে রেখেছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেশি মোরগ। মাংসটা আস্তে আস্তে করে তেল ছাড়ছে, এটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এই সময় আলুটাকে দিয়ে দেব। মাংসটা খুব সুন্দর তেল ছাড়ছে। এবার ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটাকে নামিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদাকে আগে কষিয়ে নিয়েছি, তারপরে মাংসর মধ্যেই ধনিয়া, জিরা,
গুঁড়ো সব কিছু, হলুদ গুঁড়ো আমি একসঙ্গে ম্যারিনেট করে রেখেছিলাম। পেঁয়াজ আজকে এক্সট্রাভাবে আর তেলের মধ্যে আমি ভাজিনি, তবুও মাংসটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। অনেকক্ষণ ধরে এভাবে কষতে হবে মাংসটাকে। শুকনো লঙ্কাটাকেও আজকে একটু অন্যভাবে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সেটাই পেঁয়াজ কষার সময় দিয়েছি যাতে মাংসটার মধ্যে ভালো কালার আসে। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। মাংসটার দুর্দান্ত কালার এসেছে। এবার মিডিয়াম ফ্লেমে মিনিট 7 আমি ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা খুলে নেব। মাংসটা খুব সুন্দর সেট হয়েছে। মাংসটা খুব সুন্দর সেট হয়েছে আর দুর্দান্ত কালার এসেছে। এবার গরম মশলা দিয়ে দেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটাকে নামিয়ে দেব। মাংসটা আমার হয়ে গেছে। দেশি মোরগের কষা। মাংসটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরিয়েছে। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকলো একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল আমার একদম গ্রাম্য পদ্ধতিতে, একদম সিম্পলভাবে মাংস রান্না করা।